কৃত্রিবাসী রামায়ণ আদিকাণ্ড ইন্দ্র ও শনির নিকট রাজা দশরথের যুদ্ধযাত্রা এবং জটায়ুর সহিত মিত্রতা পক্ষী সম্বোধিয়া রাজা রাখি বাসা ঘরে আপনি গেলেন পরে ইন্দ্রের নগরে স্বর্গেতে যাইয়া রাজা দেবের সমাজে কোথা ইন্দ্র বলিয়া ডাকেন দেবরাজে তর্জন করেন দশরথ মহারাজ রণং দেহি রনং দেহি কোথা সুররাজ দেবেরা বলেন রাজা ক্রোধ কি কারণ তবসঙ্গে বাসব না করিবেন রণ ভূপতি বলেন মম রাজ্যে নাই বৃষ্টি অনাবৃষ্টি হেতু মোর নষ্ট হইল সৃষ্টি মম রাজ্যে বৃষ্টি নাহি হয় কোন কাজে অনাবৃষ্টি হেতু যত প্রজাগণ মোজে চৌদ্দ বর্ষ অনাবৃষ্টি নাহি হয় ধন প্রজাগণ দুঃখে মরে করে অপমান সুবৃষ্টি করিয়া সৃষ্টি রাখুন সম্প্রতি নতুবা জিনিয়া লবে অমরাবতী এতে শুনিয়া যান যত দেবগণ ইন্দ্রকে কহেন তারা সব বিবরণ বাসব বলেন রাজা এল কি কারণে মনুষ্য হইয়া নিন্দে শঙ্কা নাহি মনে দেবেরা বলেন ইন্দ্র তত্ত্ব জহংকার রাজার যুদ্ধেতে কারো নাহি নিস্তার শব্দভেদী বান রাজা শব্দমাত্র হানে তার শনে যুদ্ধ করে মরিবে আপনে যাবত মনেতে রাজা নাহি পায় তা রাজার শহীদ কর মধুর আলাপ দেবতার বাক্য ইন্দ্র নাহি করে আনো পাদ্য অর্ঘ দিয়া তার করেন সম্মান কহিলেন দশরথ করি সম্বোধন রাজ্যে অনাবৃষ্টি হয় কি কারণ বাসব বলেন রাজা এক চিত্তে পড়িল শনির দৃষ্টি রোহিণী নক্ষত্রে ছাড়াইতে পার যদি রোহিণীতে দৃষ্টি হইবে তোমার দেশে তবে মহাবৃষ্টি চলিলেন ইন্দ্রের বচনে রথ চালাইয়া যান শনির সদনে শনি কথা বলি রাজা ডাকিলেন তাই বাহির হইয়া শনি সম্মুখে দাঁড়ায় দৃষ্টিমাত্র শনির ছিরিল রথ দরা আকাশ হইতে পড়ে তার অষ্ট ঘোরা ছিরিল রথের দরা নাহি পায় স্থল পাকে পাকে পড়ে রথ করে টলমল চক্রবত ফিরে রথ গগন উপরে হ্যানো ওজন নাহি যে রাজারে রক্ষা করে জটায়ু নামেতে পক্ষী উড়ে অন্তরিক্ষে আকাশে থাকিয়া পক্ষী রতক্ষণ দেখে ভূমিতে পড়িবে রাজা না পাইয়া স্থল রাজার হইবে চূর্ণ শরীর সকল হেনকালে করি যদি রাজার উদ্ধার ঘুষিতে থাকিবে যশ আমার অপার দশরথ মহারাজ ধর্ম অধিষ্ঠান হেন রাজা তত্ত্ব যে প্রাণ মম বিদ্যমান কাতর হইবে রাজা পড়িলে ভূমিতে ইহা ভাবি পক্ষীরাজ দুই পাখা পাতে পাখা পাতি রহিল জটায়ু মহাবীর হইলেন তাহার উপরে রাজা স্থির স্থির হইয়া দশরথ রথে জোরে ঘোরা ধ্বজা আর পতাকা বাঁধেন জোড়া জোড়া সারথী ঘোড়ার গায়ে মারিলে ছাড় আরবার চলে ঘোড়া আকাশের বাট রাজা বলিলেন রথ রাখো এইখানে রাখিল আমার প্রাণেই কোন জনে প্রভু পিতামহক কি বা সেই এমন বিপদে কেবা আমার রক্ষিতা তুলিলেন পক্ষীরাজে রথের উপরে মধুর সম্ভাষে রাজা জিজ্ঞাসেন তারে আছার খাইয়া পড়িতাম ভূমিত্রে করিলা আমারে রক্ষা তুমি হেনকালে কোন দেশে থাক তুমি কাহার নন্দন পরিচয় দেহ মোড়ে তুমি কুঞ্জন পক্ষীরাজ বলিলেন আমি পক্ষীজাতি ভাই পক্ষী ভূপতি সম্পাতি জটায় আমার নাম গরুর নন্দন অন্তরিক্ষে ভ্রমি আমি উপর গগন আছার খাইয়া পর দেখিয়া রাজন পাখা পাতি রাখিলাম তোমার জীবন দশরথ বলিলেন তুমি মোর মিত্র প্রাণদান দিলাম কব চরিত্র তারপর রথকাষ্ঠ খসাইয়া আনি চালিলেন ধৃতসহ নৃপতি আগুনী উভয় মিত্রতা করে অগ্নি করি সাক্ষী হইল রাজার মিত্র সে পক্ষী জটায়ু পক্ষীর কথা শুনে যেইজন সর্বত্র তাহারে রাখে দেবনারায়ণ বিদায় করিয়া পক্ষী গেল সেই দেশে আদিকান্ড গাইল পণ্ডিত পৃতীবাসে